আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 919তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রুনার বান্ধবী সোনিয়া যে জেলখাটা আসামি সেটা রুনা কিছুতেই বুঝতে পারবে না। আর এজন্য রুনা এবার সিদ্ধান্ত নেবে তার বান্ধবীকে তার বাড়িতে রাখার জন্য, এবং তার বান্ধবীকেও দেখা যাবে তার বাড়িতে থাকা শুরু করবে। আর অন্যদিকে আয়ান এবং মনি যখন শুতে যাবে ঠিক তখনই তার বান্ধবীর অর্থাৎ সোনিয়ার যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি হুট করে তাদের রুমে চলে যাবে এবং তাকে দেখে সবাই বলবে, কি ব্যাপার, কি অবস্থা, তুমি কেন এখানে? তখন তার বান্ধবীর ছেলেকে দেখা যাবে আয়ানের বালিশটি নিয়ে সে দাঁড়িয়ে থাকবে। তখন আয়ান বলবে, কি ব্যাপার ভাই, কী সমস্যা তোমার? তখন সেই পিচ্চিটা বলবে, আমার খুব ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। তখন আয়ান বলবে, হ্যাঁ তুমি ঘুমাবে সেটা তো ভালো কথা, কিন্তু এই রুমে তুমি কেন এসেছো? তখন সেই পিচ্চিটা বলবে যে আমি এখানে ঘুমাবো আর এজন্যই আমি এখানে এসেছি। তখন আয়ানকে দেখা যাবে সে রীতিমতো সেই পিচিটাকে বকাবকি শুরু করবে। তখন মনি বলবে, আচ্ছা তুমি ওর সাথে কেন ওই ধরনের আচরণ করছো? ও যেহেতু এই রুমে শুতে চাচ্ছে সেহেতু এই রুমে থাকুক না, সমস্যা কি? তখন আয়ান বলবে, হ্যাঁ সমস্যা আছে, ও আমাদের রুমে কাবাব মেয়ে হাড্ডি হতে চাচ্ছে আর আমি এটি কিছুতেই হতে দিব না। আর এই ব্যাপারটি শুনে ফেলবে সে পিচ্চিটা এবং সে বলবে, কি ব্যাপার, তুমি আমাকে কি বললে? তুমি আমাকে কাবাব মেয়ে হাড্ডি বললে? তখন আয়ান বলবে, না সেরকম কিছুই বলিনি, তবে তুমি যে কাজটা করছো সেটা ঠিক হচ্ছে না। আর এই কথা শুনে সেই পিচ্চিটা বলবে, আমি যে কাজটাই করি না কেন সেটা অঠিক না হলেও আমি আজকে এখানেই থাকবো। এই বলে সেই পিচ্চিটাকে দেখা যাবে তাদের সাথে ঘুমিয়ে পড়তে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে মাঝরাতে তুতুলকে ফোন করবে এবং ফোনটি তুতুল রিসিভ করে বলবে, কি ব্যাপার, এত রাতে কেন আপনি ফোন করেছেন? তখন সাগর বলবে, আমার কিছু কথা ছিল। তখন তুতুল বলবে, কথাগুলো তো আপনি দিনেও বলতে পারতেন, এখন কেন আপনি ফোন করেছেন? তখন সাগর বলবে, আচ্ছা বলেন না, আমি কি মনিকে চিরদিনের মতোই হারিয়ে ফেলেছি? তখন তুতুল বলবে, আসলে চিরদিনের মতো হারিয়ে ফেলেছেন কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখনকারের জন্য আপনি হারিয়ে ফেলেছেন এটা শিওর। আর এই কথা শুনে সাগরকে দেখা যাবে সে মন খারাপ করে বসবে এবং সাগর বলবে, আচ্ছা মানুষরা তো কথায় বলে যে সত্যিকারের ভালোবাসা নাকি কখনো হারিয়ে যায় না, আর মন থেকে মানুষ যেটা চায় সেটা নাকি অবশ্যই পায়, তাহলে আমি কেন মনিকে পেলাম না? আর এই কথা শুনে তুতুল বলবে, নিশ্চয়ই আপনাদের ভালোবাসার মধ্যে কোনো একটা ভেজাল ছিল আর এজন্যই আপনি মনিকে পাননি। আর এই কথা শুনে সাগরকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।